চাকা পুরো এদিক ওদিক হচ্ছে। যা কপাল কপাল, সমুদ্র তো এখানে চলে এসেছে। সমুদ্রের ওপর দিয়ে আমাদের যেতে হবে। কার নাম? বেরিয়েছে হ্যাঁ। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে একটুখানি জিরিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি বাগদা সি বিচে। তো তোমরা এখানে এলে দেখতে পাবে যে লাল কাঁকড়া চড়ে চড়ে বেড়াচ্ছে, আর অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যাবে যেহেতু এই সময় চড়া পড়ে গেছে। আর আমরা এই সুযোগেতে বালির ওপরে বাইক চালিয়ে নিলাম দুই বন্ধু মিলে, আমার সায়ন্তন আর আমি দুজন মিলে বাইক চালালাম, খুব মজা হলো। আর তোমরা যদি উইকেন্ডে এই বাগদা সি বিচে আসো খুব মজা হবে, ভালো লাগবে, একদম নির্জন নিরিবিলি, এখানে লোক সেরকম মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা উড়িষ্যার অফবিট জায়গা, এখানে লোকজন খুব কম আসে, বেশ ভালো লাগবে, সময়টা ভালো কেটে যাবে। তো দুদিনের জন্য তোমরা আসতে পারো। ঝুপ ঝুপ ঝুপ
কোথায় ছিল? হ্যাঁ এইখানে লাগিয়ে দাও। ওদিকে লাগিয়ে দাও। এখন ঘড়িতে বাজে কটা? 11টা বাজে। আমরা একটুখানি সি বিচের দিকে একটুখানি যাচ্ছি অন্ধকারেতে। কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো ঘুরঘুর করছে, একটুখানি সমুদ্রের আওয়াজ। রাত্রিবেলা এখানে সি বিচে যাওয়া বারণ আছে। তার কারণ হচ্ছে, এক হচ্ছে শিয়াল, আর দুই হচ্ছে অন্য কিছু থাকতে পারে। তো সেই কারণে আমাদের ক্যাম্প থেকে বলা হয়েছে যে তোমরা সি বিচের দিকে যাবে না। তো আমরা বললাম যে সামনে থেকে ঘুরে আসছি, তো সেই কারণে একটু বেরিয়েছি, একটু হাঁটা চলা করছি। খাবারটা খাওয়া হয়েছে, তো খাবারটা হজম করা বেশ একটা ভয়ানক ব্যাপার। আমরা রাতের অন্ধকারে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ যে কিছু দেখা যাচ্ছে না, খালি কয়েকটা টর্চ নিয়ে বেরিয়েছি। অন্ধকার ঘুটঘুট করছে। এই যে পেছন থেকে কোন এক ভদ্রলোক কিছু বলতে চাইছে, একটু শুনে নাও তোমরা। রাতের অন্ধকার ঘুটঘুট করছে, ঘুটঘুট। ঠিক বলছি তো? হ্যাঁ, বছরে আছি। বুঝে যাবে, হ্যাঁ বুঝে যাবে যে শিয়াল আজকে কামড়া দিচ্ছু। যদি শিয়াল থাকে তাহলে নবদা শিয়াল পায়ে কিন্তু আসবে, মারি দিবা। যদি না থাকে তো অত কিছু ইয়ে করবে না। শিয়াল থাকলে তো আরে নবদা শিয়াল ডাকেছু। যদি সত্যি শিয়াল থাকে তাহলে আমার ডাকে আসতে পারে, আর যদি না থাকে তাহলে আর আসবে না। আসার পরে কি হবে? মানে রাতের অন্ধকারে সমুদ্রের গর্জনটা তোমরা শোনো একবার। যখন আমরা বিকালবেলা এসেছিলাম তখন কিন্তু সমুদ্রের গর্জন এত জোরে ছিল না। গুড মর্নিং ফ্রম দুবলাগড়ি বিচ ক্যাম্প। তো আমরা এই ক্যাম্পটায় ছিলাম কালকে। ভেতরে দেখানোর মতো সেরকম কিছু নেই, এরকম ছোট কটেজ টাইপ করা আছে। ওই সাইডটা করে টেন্ট আছে, এদিকে প্রিমিয়াম কটেজ আছে, আর এগুলো অ্যাটাচ বাথরুম আছে। তো এরকম অ্যাটাচ বাথরুম রয়েছে। আর আমাদের গাড়িগুলোকে এইখানে পার্কিং করা ছিল সারাদিন, আর ভালোই বৃষ্টি হয়েছে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা বাজে। আমরা এখন সি বিচের দিকে যাব। একটা খুব সুন্দর পরিবেশ, মানে কি বলবো, এলে খুব ভালো লাগবে। আমাদের বাইকগুলোকে একটুখানি কোল্ড স্টার্ট করে নিই, কারণ সারা রাত্রির পড়ে রয়েছে এখানে, বৃষ্টিতে ভিজছে। এবার দেখা যাক স্টার্ট হবে। আমরা একটুখানি সমুদ্রের পাড়ে যাচ্ছি। 8:30 বাজে। 10টার মধ্যে আমাদের কটেজ ছেড়ে দেওয়ার কথা। রাস্তা পুরো কাদা, বুঝতেই পারছি যে যাওয়ার সময় বেশ ভালোই ফাটবে। এখানে বালি ছাড়া আর কিছুই নেই, শুধু বালি। আমরা কালকে রাত্রিবেলা এখানে এসছিলাম, মানে আলো এই খালি এই যে আলোটা দেখছো এটাই খালি জ্বলছিল, আর বাকি কোনো আলো এখানে জ্বলছে না। টিম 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 করে জ্বলছে। রাতের অন্ধকারে বেরিয়েছি, ভালো মজা হয়েছে। এখান থেকে পুরোটা ঢাল একদম। তো এই হচ্ছে ঝাউবন। এই ঝাউবনের মধ্যে কালকে আমরা ঘোরাফেরা করেছি, খুবই ভালো লেগেছে। আর রাত্রিবেলা সমুদ্রের গর্জন তো তোমরা শুনতেই পেয়েছো আগের ভিডিওটাতে।
একটু আমরা সি বিচে বাইক চালাবো। क्या हुआ? কালকে তোমরা সমুদ্রটা দেখেছিলে কতটা দূরে, মানে সমুদ্রের জল পুরো ভাটায় পড়ে গেছিলো, আর আজকে সমুদ্রটা দেখো খালি তোমরা। এখানে নেমে যাচ্ছি কিন্তু তোলাটা একটুখানি চাপের আছে। চাকা পুরো এদিক ওদিক হচ্ছে। সমুদ্রের জলের তোড় দেখো খালি একবার। আর এখানে কাঁকড়া, কালকে তো তোমরা দেখেছো যে অনেক কাঁকড়া এখানে ঘুরে বেড়াচ্ছে, ধরতে গেলেই সব পালিয়ে যাচ্ছে। একটু ভয় লাগছে যদি পড়ে যাই, মানে বালিটা তো খুবই নরম। আমরা আমাদের ক্যাম্প থেকে মোহনার দিকে চলে এসেছি। তো এই সমুদ্রটার মোহনাটা দেখো ঠিক এই দিকটা করে ঘুরে গেছে, যত জাহাজগুলো বা যে নৌকোগুলো আছে সব ওই সাইডটা করে যাচ্ছে মাছ খালি করার জন্য। তো এখন ঘড়িতে সময় 8:45 দেবো। তো আমরা 6 জন এসেছিলাম, 6 জনে এখন ফটো তোলা চলছে। আমাদের বাইক দুটো এখানে রাখা আছে। যা এবার একটা হলো না, দাঁড়া এক মিনিট ওয়েট, সরে ছেদে উঠতেই হবে, এবার ট্রাই নি, তারা মায়ের যখন নাম নিয়েছি উঠতেই হবে। সরিয়া এবার ট্রাই নি। জয় মা তারা। দাঁড়া ওয়েট 1 মিনিট দাঁড়া। উঠে যায় ওই ঠিলতে হলো নাকি? সায়ন ঠিললি? সায়ন্তন ঠিললি? আগেবারেরটা বেশ ভালোভাবে উঠে গেছিলাম, কিন্তু তখন আমার ক্যামেরাটা অন করেছি কিন্তু মুখে লেন্সের কভারটাকে হাঁটায়নি। আর এবারে ওঠার সময় একটুখানি কষ্ট হলো, জিজ্ঞেস করি কেউ পেছন থেকে ঠেলেছে কি না। পেছন থেকে ঠিললি নাকি এবারেরটা তোলার সময়? মানে উঠে গেছে তো? বলছি এই যে উঠলাম ঠিলেছে না? ঠেলেনি তো? সো এখন ঘড়িতে সময় 10:46। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সবাই রেডি, বাই দুবলাগুড়ি বিচ ক্যাম্প ছাড়ছি আমরা এখন। রাস্তায় কাদা প্রচুর পাবো, কারণ কালকে সারা রাত্রির এখানে বৃষ্টি হয়েছে। এখনই দেখো
আচ্ছা, ওয়েদারটা যদি এরকম থাকে খুব ভালো হয়, কারণ গরমটা বেশ ভালোই আছে। আর এখানকার রাস্তা খুব সুন্দর, মানে কোনো কথা হবে না। বাঁ সাইডে ধান ক্ষেত, ডান সাইডেও ধান ক্ষেত, আর এরকম মধ্যিখান দিয়ে সুন্দর রাস্তা, বেশ ভালো। এটা হচ্ছে এই যে বাগদা বা ডুবলাগড়ি যেসব রিসর্ট মানে ক্যাম্প আছে, তো সেগুলো মোটামুটি হাইওয়ে থেকে 20-25 কিলোমিটার দূরে। ঠিক ঘড়িতে বাজে 12টা 4। তো আমরা এখন সবে হাই রোডের ওপর এসছি, আস্তে আস্তেই যাচ্ছি, যেহেতু বাড়ি ফেরার পালা, তারা সেরকম নেই। আর আকাশটা কি করবে ঠিক বুঝতে পারছি না। যাওয়ার সময় তো খুব কষ্ট দিয়েছে, কারণ একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ্দুর উঠছে। তো এখন যাই হোক, ভিজে বুঝেই যাবো, আর রেনকোট আর বার করবো না, এটাই ঠিক করেছি সবাই মিলে। তো রেনকোট সবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। গরম বেশ ভালোই আছে। উড়িষ্যার রাস্তাঘাট কিন্তু দুর্দান্ত, কোনো কথা হবে না। মানে আমরা কি সুন্দর লাইন আপ করে যাচ্ছি সবাই, একদম পুরো লাইন বাই লাইন গ্যাপ মেনটেন করে বাইক চালাচ্ছি। টাটা। আমরা এখন উড়িষ্যার বর্ডার লাইন ক্রস করছি, করে এবার আবার पिक्चर अभी बाकी है मेरे दोस्त।